वेलकम फ्रेंड्स, आपनारा देखें अपन प्रिय यूट्यूब चैनल एडुकेशन हेल्प एंड पार्टनरशिप विद अनअकैडमी। आजकल वीडियोते आमरा आलोचना करते चले डब्ल्यूबीपी एसआई एंड कन्स्टेबल। पश्चिमबंग पुलिस एसआई और कन्स्टेबलर जो वैकेंसी बेर होते चले वैकेंसीगुलो अति शीघ्र ही बेर होबे आमरा सबाई जानी। एछाड़ाओ बेर होते चले पीएससी फूड एसआई। पीएससी फूड एसआई किन्तु जेटा इंटरव्यू कमप्लीट हार पर फाइनल काट अफ बेरिये गेछे आरो किन्तु वैकेंसी आसते चले। अवश्य से ही गुलर क्षेत्र में प्रिपारेशन चैने शुरू करा प्रतिदिन चैनल नियमित फलो कर चैनल के अपनारा प्रिपारेशन करेंट अफेयार्स एंड जेनारे नलेज थे। डब्ल्यूबीपी जो 10,000 बेसि वैकेंसि क्योंकि बेर होते चले फूड एसाइड 700 वैकेंसि आसते चले। संगे थे आन अकाडेमी एकाधिक गुरुत्वपूर्ण तथ्य। तो आन अकाडेमी एकाधिक गुरुत्वपूर्ण तथ्यगुलो क्योंकि चैने पे जा। अवश्य भिडियोर शेषर दिखे से आन अकाडेमी तथ्यगुलो अपन का चेषा कर। डब्ल्यूबीपी जे प्रिलिर जो परीक्षार अर्थात डब्ल्यूबीपी जो परीक्षागुलो होते चले डब्ल्यूबीपी और फूड एसआई क्षेत्र सेगुलर कि प्रश्न उत्तर आलोचना करते चले। जेमन देखते आजकल क्लसटी रेखे परिवेश विज्ञान ऊपर क्योंकि ये काजे आसें क्या क्या जेनारे नलेज प्रश्नगुलो काजे आसते चले। डब्ल्यूबीपी डब्ल्यूबीपीएससी रेल बैंक थेके शुरू कर विभिन्न क्षेत्र क्योंकि विभिन्न प्रतियोगितामूलक परीक्षा क्षेत्र काजे आसबे। जेमन प्रथम प्रश्न आज के आमरा कि रेखेछि अवश्य सबाई अन स्क्रीन देखते पाच्छ। प्रथम प्रश्न हलो भारतीय विज्ञान दिवस कबे पालित हय। भारतीय विज्ञान दिवस 28 फेब्रुआरी पालित हय। विश्व परिवेश दिवस कबे पालित हय। 5ই জুন विश्व परिवेश दिवस पालित हय। विश्व जनसंख्या दिवस कब पालित है 11ই জুলাই विश्व जनसंख्या दिवस पालित है। विश्व स्वास्थ्य दिवस कब पालित है 7ই এপ্রিল विश्व स्वास्थ्य दिवस पालित है। विश्व प्राणी दिवस कब पालित है 3ই অক্টোবর विश्व प्राणी दिवस पालित है। 5 নম্বর विश्व प्राणी दिवस कब पालित है 3ই অক্টোবর विश्व प्राणी दिवस पालित है। 6 নম্বর विश्व अरण्य दिवस कब पालित है 21শে মার্চ विश्व अरण्य दिवस पालित है। विश्व जल दिवस कब पालित है 22শে মার্চ विश्व जल दिवस पालित है। बसुंधरा दिवस कब पालित है 22শে এপ্রিল बसुंधरा दिवस पालित है। विश्व एड्स दिवस कब पालित है 1লা ডিসেম্বর विश्व एड्स दिवस पालित है। 10 নম্বর प्रश्न पारद दूषण फले कि रोग है। पारद दूषण फले कि रोग है मीनामाटा स्नायुतंत्र और किडनी रोग पुरुष प्रजनन क्षमता ह्रास उदरामय रोगगुलो किन्तु पारद दूषण क्षेत्र से घटे थके। सरि एकुशे उत्तर एक तो समस्या हो अर्थात को विशेष गोलजोग कारण क्योंकि उत्तर एक लेटे बोले। 11 নম্বর प्रश्न कैडमियम दूषण फले कि रोग है इटाई रोग तारपरे रिभार ओ किडनी रोग रक्तचाप बृद्धि रक्तप्लता फूसफूसर जला एगुलो होय थाके कैडमियम दूषण फले। 12 নম্বর प्रश्न आर्सेनिक दूषण फले कि रोग है ब्लैक फुट डिजीज लिभारे सिरोसिस फूसफूस और मूत्रनाली कैंसर है आर्सेनिक दूषण फले। 13 নম্বর प्रश्न मैंगानीज दूषण फले कि रोग है स्नायु रोग है मैंगानीज दूषण फले। 14 নম্বর लेड दूषण फले कि रोग है क्षुधामंद बमिभाव कोष्ठकाठिन्य रक्तपलता रोग हो। 15 নম্বর कोबाल्ट दूषण फले कौन रोग है डायरिया रक्तचाप ह्रास हाड़ेर बृद्धि घटे थाके धोआशा की धोआ और कुआशार मिश्रण के धोआशा बोले। 17 নম্বর विश्व उष्णायन बा ग्लोबल वार्मिंग एर जन्नो दायी प्रधान गैस की कार्बन डाइऑक्साइड कैकटी ग्रीन हाउस गैसेर नाम लेखो कार्बन डाइऑक्साइड मिथान नाइट्रस ऑक्साइड ऑक्सीजन क्लोरोफ्लोरोकार्बन। 19 নম্বর प्रश्न ओजोन होल सृष्टिर जन्नो दायी गैसटीर नाम कि क्लोरोफ्लोरोकार्बन विभिन्न
বায়ু দূষকগুলির নাম লেখো। কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লোরোকার্বন, নাইট্রোজেন্স, বিভিন্ন নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, ধুলো, ছাই ইত্যাদি। 21 নম্বর প্রশ্ন, অ্যাসিড সৃষ্টির প্রধান কারণ কি? জীববাষ্প জ্বালানির দেহের ফলে জীববাষ্প জ্বালানির দহনের ফলে নির্গত SO2 ও NO2। 22 নম্বর প্রশ্ন, ভূপালের যে কারখানায় গ্যাস দুর্ঘটনা ঘটেছিল সেটির নাম কি? অর্থাৎ এটা ঘটেছিল 22 ডিসেম্বর 1984 সালে, সেই গ্যাস কারখানার নাম কি? ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড, ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড। 23 নম্বর, ভূপাল গ্যাস দুর্ঘটনায় কারখানার থেকে কি গ্যাস নির্গত হয়? মিথাইল আইসোসায়ানেট। 24 নম্বর, চিফকো আন্দোলনে নেতৃত্ব দেন কে? সুন্দরলাল বহুগুণা নেতৃত্ব দেন চিফকো আন্দোলনে। চিফকো আন্দোলনের মূল দাবি কি ছিল? অরণ্য সংরক্ষণের দাবি ছিল। চিফকো শব্দের অর্থ কি? জড়িয়ে ধরা। নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান মুখপাত্র কে ছিলেন? মেধা পাটকার্স ও বাবা আমতে। 28 নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশিকা অনুযায়ী আর্সেনিকের নিরাপদ মাত্রা কত? আর্সেনিকের নিরাপদ মাত্রা হল প্রতি লিটার জলে 0.01 মিলিগ্রাম। 29 নম্বর, মানবদেহের আর্সেনিক্স সর্বাধিক সহন সীমা কত? প্রতি লিটার জলে 0.05 মিলিগ্রাম। IUCN এর পুরো নাম কি? IUCN এর পুরো নাম হল ইন্টারন্যাশনাল ইউনিয়ন ফর কনভার্সেশনস অফ নেচার। 30 নম্বর প্রশ্ন এবং লাস্ট 30 নম্বর প্রশ্ন, 31 নম্বর, শব্দের তীব্রতা মাপার একক কি? ডেসিবল হল শব্দের তীব্রতা মাপার একক। 32, মানুষ কত হার্জির শব্দ শুনতে পায়? 20 হার্জ থেকে 20,000 হার্জ এর মধ্যে। তো বন্ধুরা, এই ভিডিওটি অবশ্য একটু হয়তো বড় হয়ে গেছে, কিন্তু আপনাদের সুবিধার্থে এই ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত নিয়ে আসার চেষ্টা করছি। আপনারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আপনার পছন্দনীয় চাকরি অবশ্যই আপনি পাবেন, এটা আমরা আপনাকে 100% বলতে পারি। আপনার প্রিপারেশনে থাকুন। অবশ্য একদিন না একদিন এই ভ্যাকেন্সি বেরিয়ে আসতে চলেছে। 2020 সালের জানুয়ারিতে কিন্তু বের হওয়ার কথা রয়েছে, বের হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে, প্রবল। এবারে আমরা আন একাডেমির কিছু গুরুত্বপূর্ণ টিপস আলোচনা করবো। যে কোর্সগুলো আন একাডেমিতে শুরু হয়েছে অবশ্যই সেগুলো আমরা আলোচনা করছি। বন্ধুরা, আমরা আপনাদের আন একাডেমি কথা বলে বিরক্ত করছি কেন? অর্থাৎ আপনাদের হয়তো এটা বিরক্ত লাগছে যে আন একাডেমির কথা হয়তো বলছি কেন। দেখো, আন একাডেমি ভারতের একটি সর্ববৃহত্তম শিক্ষামূলক প্ল্যাটফর্ম, যেখানে আপনি পেয়ে যাবেন একাধিক এডুকেটর্স, অর্থাৎ একাধিক শিক্ষক পেয়ে যাবেন। সেই শিক্ষকগুলো আপনাদের প্রতি মুহূর্তে সহযোগিতা করবে অনলাইনের মাধ্যমে। আপনি যদি আন একাডেমি লার্নিং অ্যাপ এখনও ডাউনলোড করনি, তাহলে অবশ্য আন একাডেমি লার্নিং অ্যাপ ডাউনলোড করুন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন। আন একাডেমিতে প্রচুর কোর্স শুরু হয়েছে, এই কোর্সগুলো কিন্তু আপনি করতেই পারেন। অনেকগুলো শুরু হয়ে গেছে, অনেকগুলো শুরুতে এখনও বাকি আছে। সেই কোর্সগুলো করতে হলে আপনাকে অবশ্য আন একাডেমি লার্নিং অ্যাপ প্রথমত ডাউনলোড করতে হবে। এছাড়াও আপনি আপনার ছাত্রজীবনকে একটা ভিন্ন পর্যায়ে নিয়ে যেতে পারবেন আন একাডেমির মধ্য দিয়ে। অর্থাৎ আপনি যদি স্বপ্নে ভাবছেন যে আপনি একটা চাকরি করতে চাইছেন বা অফিসার হতে চাইছেন, যা কিছু আপনার প্রয়োজন, অর্থাৎ আপনার চাকরি জীবনের যা কিছু প্রয়োজন, কীভাবে আপনি চাকরি পেতে পারেন, সমস্ত রকম তথ্য, সমস্ত রকম টিপস, সমস্ত রকম প্রিপারেশনের জন্য যা কিছু প্রয়োজন, সব কিছু কিন্তু আপনি আন একাডেমিতে পেয়ে যাবেন। তাহলে আর দেরি নয়, এখনই আন একাডেমিতে সাবস্ক্রিপশন নিন। একাধিক কোর্স শুরু হয়ে গেছে, এই আন একাডেমিতে আপনি সাবস্ক্রিপশন নিলে আপনি যেটি সুবিধা পেয়ে যাবেন সেটা হলো, আপনি যদি WBCS-এর জন্য সাবস্ক্রিপশন নিতে থাকেন, তাহলে কিন্তু ঠিক ব্যাচ পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ আপনার পছন্দনীয় ব্যাচে কিন্তু আপনি পরিবর্তন করে আসতে পারবেন। আপনি তখন WBP বা WBPSI, এক্ষেত্রেও কিন্তু সেই ব্যাচটাকে পরিবর্তন করে ঠিক সেই জায়গায় কিন্তু আপনি
কোর্সটা করতে পারবেন। তো সেই সুবিধাটা অবশ্য আর হাতছাড়া করার কোনো প্রয়োজন হয় না। আপনাকে কী করতে হবে, আমাদের ভিডিও ডেসক্রিপশনে যেতে হবে, ভিডিও ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কগুলোতে আপনি ক্লিক করবেন। নাহলে আপনি ডাইরেক্ট সরাসরি যেতে পারেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে যদি আপনি সার্চ করেন যে আন একাডেমি লার্নিং অ্যাপ, তাহলে কিন্তু সেই কোর্স অ্যাপটি পেয়ে যাবেন এবং সেই অ্যাপটিকে আপনি ডাউনলোড করে অবশ্যই এনরোল করতে একদমই ভুলবেন না। আর যখনই আপনারা আমাদের ডেসক্রিপশনে যাবে, ঠিক ডেসক্রিপশনে গিয়ে আপনারা দেখতে পাবেন এই লিঙ্কগুলো, এই লিঙ্কগুলোতে অবশ্যই ক্লিক করবেন। আপনাদের পছন্দনীয় লিঙ্ক সেখানে লেখা রয়েছে কোন কোর্সের জন্য কোনটা, তো অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকটি নতুন পেজ ওপেন হবে যেখানে আপনাকে সাবস্ক্রিপশনের জন্য দেখাবে কিছু, তো কত মাসের জন্য সাবস্ক্রিপশন নিতে চাইছেন, কীভাবে সেই ডেট সাবস্ক্রিপশন সেই কথা দেখাবে, সেখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাকে আপনার কাছে একটি রেফারেল কোড চাইবে, সেই রেফারেল কোডটি দিলে কিন্তু আপনি 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে আর দিনে 10% ডিসকাউন্ট পেতে আমাদের রেফারেল কোডটি ব্যবহার করুন, ZAHEDUL@1222, ZAHEDUL@1222। এই রেফারেল কোডটি ব্যবহার করলে কিন্তু আপনি 10% ডিসকাউন্টে আর্ন একাডেমিতে সাবস্ক্রিপশন নিতে পারবেন। আমরা সবসময় চাইব আপনার জীবন সুখে থাকুক, আপনি সুখে থাকুন, আপনার ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আর্ন একাডেমি আপনাকে সবসময় আপনার পাশে রয়েছে, আপনার সাথে রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলও আপনার পাশে রয়েছে, অবশ্য যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনাদের মতামত লিখতে ভুলবেন না। যারা আর্ন একাডেমি বা আমাদের চ্যানেল সংক্রান্ত কোনো তথ্য জানতে চাইছেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। ভিডিওটি এখানে শেষ করছি, থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।